ডিজে বাপি দু শাইক নম্বর পোল তুমি চলেছিলা ওই লক্ষ্মী দরকারের ভাত গলি ভিড়তে হ্যাঁ মনসা তাই বলছি আমি যেমন করে বলবো ওই লক্ষ্মী দরের আগে তেমন করে লিখতে হবে বেশ তুমি বলে দাও বারো বছর আগে দিলাম লক্ষ্মী দরের ললাটে উজানি নগরে রাজার একমাত্র কন্যা বেহুলা সুন্দরীর সাথে হবে শুভ পরিণয় লোহময় বাসুর ঘরে সুখে নিদ্রায় যাবে বেহুলা লক্ষ্মীন্দর আমার এই চক্রান্তে পূর্ব ঈশান করে থাকবে সুতি পরিমাণ ছিদ্র ওইখান থেকে কাল লাগি প্রবেশ করে লক্ষ্মীন্দরের পদতলে করবে দংশন অবশেষে লক্ষ্মীন্দরের মৃত্যু সুনিশ্চিত লক্ষ্মীন্দরকে ভেসে ভেসে নিয়ে চলে যাবে গাঙ্গুরের জলে ধীরে ধীরে পৌঁছে যাবে সে দেব সবার মাঝে আমার আশীর্বাদে লক্ষ্মীন্দর পুনরায় জীবন ফিরে পাবে তারপর পূজা পাবো এই বিশ্ব চরাচরে তোমারই কথা মতো আমি লক্ষ্মীন্দরের ললাটে ভাগ্য লিখবো বেশ আমি আশীর্বাদ করি তোমার মনো বাসনা পূর্ণ হোক বিধাতা পুরুষ এই মুহূর্তে মনসার কথা মতো চললো লক্ষ্মীন্দরের ললাটে ভাগ্য লিখতে কিন্তু প্রথম প্রথম পোহর পার হয়ে গেল দ্বিতীয় পোহর এবারে নিশ্চয় দাইমা ঘুমিয়ে পড়েছে দাইমাকে আমি পার হয়ে চলে দেখতে দেখতে দ্বিতীয় পোহর পার হয়ে গেল তৃতীয় পোহর চলে গেল কিন্তু চতুর্থ পোহর যেমন করে হোক দাইমাকে পার হয়ে যেতেই হবে দেখি দাইমা পোল নাড়াচ্ছে কেন দাইমা কি ঘুমোয়নি নাকি না না নিশ্চয় ঘুমিয়ে ঘুমিয়ে পোল নাড়ে হ্যাঁ নিশ্চয় ঘুমিয়ে ঘুমিয়ে ও কি পোল নাড়ে এরকম ঘুম তো আমি কোনোদিন কোন জায়গা দেখি যতবার দাইমায় লাভ পাচ্ছি কেন পোল নিয়ে ওরা লাভ পাচ্ছি কেন আমি যে বিধাতা পুরুষ দাইমাকে দেখে আমার ভয় হচ্ছে কেমন বেশ বেশ নিশ্চয় দাইমা ঘুমিয়ে ঘুমিয়ে পোল নাড়াচ্ছে দাইমার আমি পার হয়ে চলছি আমি বিধাতা পুরুষ তুই বিধাতা পুরুষ আমাদের ঘরে কি করতে এসেছিস লক্ষ্মীন্দরের ললাটে ভাগ্য লিখতে এসেছি এইটা তুই কি লিখবি আমার কাছে বল দেখি দাইমা আমি যাওয়ার সময় বলে যাবো লক্ষ্মীন্দর ওর মায়ের কোলে শুয়ে আছে লক্ষ্মীন্দরকে আমি কোলে তুলে নিই মনসার কথা মতো লক্ষ্মীন্দরের ললাটে আয়ু লিখলাম 25 বছর
নিচলি নগরে ঘর নামে শয় সওদাগর তার একমাত্র কন্যা বেহুলার সঙ্গে হইবে বিবাহ। বিবাহ হইবে চম্পক নগরে রাজা চন্দ্রধরের পুত্র স্বর্ণ লক্ষ্মীন্দ্রের সহিত। বাসর উদযাপন হবে সাঁওতালি পর্বতে, লোহার বাসর ঘরে সর্পদংশনে মৃত্যু হবে লক্ষ্মীন্দ্রের। ছয় মাস ছয় দিন ভেসে যাবে গাঙ্গুরিয়ান জলে, প্রাণদান ফিরে পাবে দেব সুরপুরে। আর তো সময় নেই, প্রবাদ হয়ে গেছে, এই পর্যন্ত লক্ষ্মীন্দ্রের ললাটে আয়ু লিখে দিলাম। যাওয়ার সময় প্রদীপটি জ্বলছে নিভেজে, জাইমা নিশ্চয় ঘুমিয়ে পড়েছে। জাইমাকে না বলে আমি চললাম এই মুহূর্তে। হে দাদু ভাই, কই তুই কি লিখলি কই বললি না? জাইমা হ্যাঁ, ঠিক আছে তুই তাই তো দেখতে দেখতে প্রবাদ হতে যায়। আমি একবার থনকাকে ডাকি, বলি ও থানকা থানকা রে ওদে মা ও প্রবাদ হতে দেয়। আমার জ্বালা প্রদীপ কেন নিভে গেল তাইমা, আমার জ্বালা মমি পাতিল তাইমা কেন নিভে গেল আমার জ্বালা মমি। হাজার তারা আলোয় ভরা সুখে তারা তুই, সব নদীয়ে সাজাই তোকে কান্না দিয়ে ধুই। খোকনা সোনায়া
বনাই সোনাই আই জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে না এ ভানে যাব না ইরতে যাব যাব না তোরে মটর গাড়িতে জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে না হয় ভানে যাব না হয় রিস্কা যাব না বানা তোরে মটর গাড়িতে জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে আমার জলকাদা লাগাই দিলি শাড়িতে হ্যালো তোমরা মাটির গন্ধ শুকে বলে দাও বেটো আরে ফুরা কানি আছে বলিও দিদি
কাকা হয়েছে না খুকি হয়েছে Ay, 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 ay.
বসেছে শুধু কান্নাকাটি করছে আয় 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 ওরে ও শনকায় তো ছেলে কত ভালো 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 আর ছেলে কত ভালো শনকা ছেলে কত ভালো শনকা বলতে দুলাল আমাদের বাড়ি সব শিয়াল দেয় গোহাই রে ওমাসি বলছি ঢোলটা বাজাও আর গান করো না আনন্দ কোলে দোলে শনকার সোনার জাদুমণি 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 আমার সোনার জাদুমণি শনকার চাঁদ বাদনি সোনার জাদুমণি শনকার চাঁদ বাদনি আমার সোনার জাদুমণি শনকার চাঁদ বাদনি সোনার জাদুমণি শনকার চাঁদ বাদনি কোলে দোলে শনকার সোনার জাদুমণি টুকটুকে বউ আনবে ঘরে চাঁদ বদনে কোলে দোলে শনকার সোনার জাদুমণি কোলে দোলে শনকার এখানে যত মদ্য আছে কি করবো জানিস বলবো না সময় নেই টাকা নিয়ে আয় ওই বাড়ির মায় বাবুর কাছ থেকে নিয়ে আয় শোন তুই হচ্ছে বুড়ি হিজিরে গেলে তোর ভাই দিয়ে দেবে যা বলি ও মাসি তোমাদের এই মাসিরার মাথায় কি টাওয়ার বসানো মাথায় দাম করে না না ও আম চুরি করতে গিয়ে নেড়া করে দিয়েছে ওকে ও নেড়া করে ফেলেছিল ওই জন্য মাথায় টাওয়ার নষ্ট হয়ে গেছে টাওয়ার নিয়ে আসি বলে ও মাসি ও ছুটকি মাসি ও ছুটকি মাসি একটা গান করো না কেন কি জানি তা ও ছোট মাসি তুমি একটা গান ধরো না ও ছোট মাসি করো তুমি তো অনেক করেছো ছোট মাসি করে ভুলে দেবে একদম
পুরানো যুগের গান ওল্ড সং তাই কর হ্যাঁ হেই পুরানো দিনের গান হাম গাएंगे ইতনা জোর সে গাएंगे কি হাম তো ইয়াহ পে নহি থে কহাঁ থে আরে হাম তো বিহার বালি আছি না আচ্ছা ঠিক আছে চলো চলো শিজি কেন এলো না রাধে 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 কিছু ভালো লাগি না এবার আসিলে তাকে মজা দেখাবো শিজি কেন এলো না ভালো লাগি না এবার আসিলে তাকে মজা দেখাবো কিছু ভালো লাগে না এবার আসলে বন্ধু মজা দেখাবো প্রজাপতি উড়ে গিয়ে মন আমি কি তাহাদের খেলি না প্রজাপতি উড়ে গিয়ে বললাম আমি কি তাহাদের খেলনা রে বললাম প্রজাপতি উড়ে প্রজাপতি উড়ে গিয়ে বললাম আমি কি তার হাতে খেলনা রে বললাম উতালায়া মনে জ্বলেছি আগু এবার এলে তারে মজা দেখাবো সে যে কেন এলো না কিছু ভালো লাগে না সে যে কেন এলো না কিছু ভালো লাগে না এবার এলে তারে প্রেম শেখাবো এবার এলে তারে প্রেম শেখাবো ওরে ছেলে আমার ওরে ছেলে আমার ভালো ছেলের বিচি দুটো কালো ছেলে আমার ছেলে আমার ভালো ছেলের বিচি দুটো কালো ছেলে আমার ভালো তার বিচি দুটো কালো দয়াল আমারে খিচুড়ি বানালো দয়াল আমারে খিচুড়ি বানালো কিছু চাই আধার কিছু চাই আলো জীবন শুধু হয়ে গেল কালো ছেলে আমার ছেলে আমার ভালো কিছু দুটো কালো ছেলে আমার ভালো কিছু কালো ছেলে আমার ভালো তার মুখটা দেখো কত ভালো দয়াল আমার ছেলে আমার ভালো ওইখানটাই কালো ওই ছুটকির মুখ কেন কালো ওনার মুখ কি জানো সকাল থেকে মুখ পুড়িয়ে এসেছে ওরা যে ধুরাতে পারেনি ওই জন্য ওই ওকে ভালো করে কি করব বাড়ি চলে যা করি আরে তারে পিনা মরি চরলে জবানি কাইনাকি কবলে লাগনে লাগি হে রাজাজি বাজা বাজি কি না বাবাজি হে সসরাজি বাজা বাজি কি না বাজি তারে পিনা মরি বাজি কিনা বাজি তার পেলা মুড়ে চলে জবানি কবলে লাগন লাগি তার পেলা মুড়ে চলে জবানি কবলে লাগ
मोरे पेला मोर जहरा जवानी कबे न लगन लागी तड़ पेला मोर जहरा जवानी कबे न लगन लागी ओ राजा जी बजा बाजी की ना बाजी ओ सैया जी बजा बाजी की ना बाजी पेला मोरे जवानी कबे न लगन लागी तर पेला